প্রতিদিনের মতো আজও প্রথম বর্ষের শিক্ষার্থীদের উদ্দেশ্যেই আমি আলোচনা করে থাকি রোগ নিয়ে। আজকে 3 নম্বর রোগ ঘুমড়ি কাশি নিয়ে আলোচনা করব। অর্থাৎ এটা গলার ফেরিংসের কাছাকাছি রোগ, অর্থাৎ ফেরিংসের সঙ্গে সম্পৃক্ত। ফেরিংসের যতগুলি রোগ আছে এটাও তার ভিতরে একটা। চলে আসি তাহলে চিনার উপায়টা কি। কাশি মানিয়েই খুব ট্রাভেলস এবং কষ্ট হওয়া। সুন্দর আগাগোড়া দেখার চেষ্টা করবে এবং মনে রাখবে, তাহলে আর কোনো দিন আমার মনে হয় এই ঘুমড়ি কাশি নিয়ে আলোচনা করার প্রয়োজন হবে না। তোমরা তোমাদের বাক্স থেকে ওষুধ দিতে পারবে। আমাদের উদ্দেশ্য একটাই, 50 শতাংশ প্রয়োগ করে কত সহজে রোগ দৃষ্টে ওষুধ প্রয়োগ করা। সুতরাং রোগটা সম্বন্ধে একটু ধারণা থাকা আমাদের উচিত। তাই আমি একটু ধারণা দিয়েই আমি ওষুধে চলে যাব। তাহলে চলে আসি, তাইলে ঘুমড়ি কাশি কী। প্রথমে কথা হলো, ঘুমড়ি কাশির সঙ্গে ডিপথেরিয়ার অনেকটা মিল আছে। দোনোটা একই স্থানে হয়, অর্থাৎ লেরিংসের কাছে, যেখানে গ্লিটার্স অথবা যেখান থেকে আমাদের বায়ুনালী এবং খাদ্যনালী একত্র হয়ে আছে, সেখানেই এই রোগটা হয়। রোগ হওয়ার কারণেই রোগ দুইটা কারণে হয়ে থাকে। ঘুমড়ি কাশিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ফলস ঘুমড়ি কাশি, আর একটা হচ্ছে মেমব্রেন ঘুমড়ি কাশি। ফলস ঘুমড়ি কাশিয়েই সবচেয়ে বেশি সাদা পর্দা দেখা যায় এবং পর্দাগুলো অনেক সময় উঠে চলে আসে। এটার সঙ্গেই ডিপথেরিয়ার মিল থাকতে পারে, অনেক সময় ভুল হতে পারে। যাই হোক, ওষুধ কিন্তু কাছাকাছি, অর্থাৎ আমাদের রোগ দৃষ্টে পার্থক্য করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। যেটাই হোক, শ্বাসকষ্ট থাকবে। শ্বাসকষ্ট কিছুতেই তার এই যে ফেরিংসের প্রদাহ অর্থাৎ ফুলে যাওয়া অথবা শ্বাসনালীটা সূক্ষ্ম হয়ে যাওয়া এবং চেপে ধরা, এই নানা কারণে সেখানে ট্রাভেলস হয়। তার কারণেই এই কাশির সৃষ্টি হয় এবং কাশতে কাশতে কোনো রকমেই শান্তি পাওয়া যায় না। অনেক সময় নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে চায় এবং সেটা রাত্রিবেলাই বেশি হয়ে থাকে। দিনের বেলা হয়তো একটু কম থাকে এবং রাত্রিবেলাই হয়ে থাকে এবং সেটা দেখতে অনেকটা সাদা পর্দার মতো। যদি সাদা পর্দা হয় এটাকে ফলস বলবো, অর্থাৎ ফলস ঘুমড়ি কাশি। সেখানে সাদা পর্দা উঠে অনেক সময় কাশির সঙ্গে সঙ্গে সেই সাদা পর্দাগুলো তুলে চলে আসে। যদি এরকম উঠে চলে আসে তাইলে বুঝবা রোগী ভালোর দিকে। আর যদি সেটা কিছুতে না উঠে তবে বুঝবা রোগীটা কঠিন থেকে কঠিনতার দিকে যাচ্ছে। আর যেটা বললাম মেমব্রেন কাশি, অর্থাৎ সেখানে আঠালোযুক্ত কফ উঠে এবং কফগুলো কিছুতেই আসতে চায় না এবং সে খুবই আঠালোযুক্ত। সেটা অবশ্য মৃত্যু কারণ অনেক সময় ঘটে না, এটা সচরাচর তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তাহলে চলে আসি, এই দুইটা ঘুমড়ি কাশি নিয়ে আলোচনা করলাম। দুই রকম হতে পারে এবং সেটা ডিপথেরিয়ার সঙ্গে মিলতে পারে। সেটা নিয়ে আমাদের চিন্তা করার বিষয় না, কারণ আমরা রোগ নিয়ে বেশি ভাবার প্রয়োজন নেই। ডিপথেরিয়া হলো যে ওষুধগুলো, আর ঘুমড়ি কাশিরও ওষুধ কাছাকাছি। সুতরাং আমরা ওষুধগুলো প্রয়োগ করার চেষ্টা করব, কারণ রোগটা যদি ঠিক মতন তৈরি ওষুধ না দিতে পারো, রোগী অনেক সময় মৃত্যুমুখে পথযাত্রী হতে পারে। সেদিকে লক্ষ্য রাখার চেষ্টা করবে, তার কারণ হচ্ছে এটা একটা মৃত্যুঘাতী রোগ। অর্থাৎ শিশু বাচ্চাদের যদি 1 থেকে 5 বছরের ভিতর হয়ে থাকে, প্রথম থেকেই যদি তুমি ওষুধগুলো ঠিক মতন প্রয়োগ করতে না পারো, তাহলে কিন্তু এটা সিরিয়াসের দিকে রূপ নেয়। আমাদেরও ওষুধগুলো মনে হয় খুবই সুন্দরভাবে দেওয়া আছে, কারণ আগেকার সময় অনেক বেশি কষ্ট ছিল। শততম পদ্ধতি, ওষুধ ঠিক হলো কি ঠিক হলো না, কাছাকাছি কি পড়লো না। আমাদের ওষুধগুলো, অর্থাৎ আমরা যারা 50 শতাংশ পদ্ধতি প্রয়োগ করার উদ্দেশ্যেই আমরা ডাক্তারি শিখি এবং হোমিওপ্যাথিকে প্রয়োগ করার কথা বলি, আমাদের ওষুধগুলো 1 বোতল 2-3 দাগ দিলেই তুমি বুঝতে পারবে এটার ক্রিয়া কার্যকলাপ বা ওষুধের রোগ দৃষ্টি ওষুধগুলো পড়লো কিনা। আমি বারবার করে বলছি, কাছাকাছি কোনো রোগ হইলেই আমাদের 50 পদ্ধতি চমৎকার কাজ করে তরুণ রোগে। এটাও কিন্তু তরুণ রোগ, কিন্তু এটা প্রথম থেকেই সিরিয়াস হওয়ার কারণ হচ্ছে এটাকে আমরা যদি আমাদের মায়াজমেটিকের ভিতরে ফেলতে চাই, তাহলে এটা সিভিলিটিক মায়াজম। তার কারণ তার গলায় যখন কাশি হয়, কাশির যে শব্দ হয় সেটা কুকুরের শব্দের মতো, অর্থাৎ ঢ্যাংঢং করে আওয়াজ করে আমরা যেরকম মেটালিক ইয়েতে আঘাত করি যেরকম শব্দ হয় সেরকম, অথবা কুকুরের শব্দে। এই লক্ষণ দৃষ্টি আমরা বুঝতে পারি এই রোগটা সিরিয়াস এবং এটা সিভিলিটিক মায়াজমের রোগ। সেই কারণে ওষুধগুলো আমাদেরকে অনেক সময় সেভাবেই চিন্তা করতে হয়। তাহলে চলে আসি এবং এটার কারণ। অনেক সময় ঠান্ডা থেকে এটা হয়ে থাকে, অর্থাৎ বেশি ঠান্ডা লাগলেও হয়ে থাকে,
তারপরে চিৎকার করলে অথবা ধূমপান করলে অ্যালার্জিটিক থেকে হতে পারে, জীবাণু থেকেও হতে পারে। সেই জীবাণুটার নাম হচ্ছে স্টাইফাইডো। যাই হোক, যেভাবেই হোক, এলোপ্যাথিকের ভাষায় জীবাণুঘটিত রোগ, সুতরাং জীবাণু হইতেই পারে। আমরা তো লক্ষণের উপরে ভিত্তি করে দেব। আর ঘুংরি কাশি যদি কেউ বলে বা বুঝো, তাহলে আমাদের ওষুধগুলো আমরা আমাদের বাক্স থেকে প্রয়োগ করার চেষ্টা করব। তাহলে কী কী লক্ষণ হতে পারে? দেখো, হঠাৎ করে কোনো কাশি যদি হয়ে গলা বন্ধ হয়ে যায় এবং জ্বর থাকে, এবং জ্বরের সঙ্গে তার শ্বাসকষ্ট, এবং সেখানে আমরা অ্যাকোনাইট প্রয়োগ করতে পারি। যদি তুমি প্রথমেই স্টেজ এটা দিতে পারো, 15 মিনিট পর পর 10 বার ঝাঁকি দিয়ে আমাদের সিস্টেমে এক দাগ করে দিতে থাকো। যদি জ্বর কমে যায় তাহলে বুঝবে তুমি রুগীকে রিলিফ দিতে পেরেছো, আর হয়তো গভীরের দিকে যাবে না। তারপরে শেষ করে যে লক্ষণ আসে সে লক্ষণে আমরা যদি ফেল করো, যদি সেটা জ্বর না কমে, জ্বর কমলে ওষুধ বন্ধ করে দেবে, তাহলে তোমার আর অ্যাকোনাইটের কাজ শেষ। এবার কি আসতে পারে? বেলেডোনা আসতে পারে, তারপরে ব্রায়োনিয়া আসতে পারে, অন্য স্পঞ্জিয়া আসতে পারে। এই সকল ওষুধ প্রথমে স্টেজে আসতে পারে। যদি সেটা গলায় যদি হা করে তুমি যদি না দেখো যে না সাদা পর্দাও পড়ে নাই এবং আঠালোযুক্ত শ্লেষাও নাই, তাহলেই আমার মনে হয় আমরা এই 2-3টা ওষুধ দিয়েই সেবা দিতে পারি। কিন্তু যেহেতু সেটা জীবাণুঘটিত রোগ, তাহলে প্রথম স্টেজে অনেক সময় আমরা আর্সেনিক দিয়েও শুরু করতে পারি। তারপরে আরও অনেক ওষুধগুলো আছে। এই যে বললাম, অর্থাৎ মায়াজমেটিকে সেটা সিবিলিটিক মায়াজম, সেই কারণেই যদি এরকম কিছু হয়, এবং তাহলে আমরা হিপাস সালফের কথা ভাবতে পারি, অ্যান্টিমটাটের কথা ভাবতে পারি। যে অ্যান্টিমটাটের লক্ষণগুলো যদি থাকে, বা হিপাস সালফের কাশতে বা কাশির সঙ্গে ঘাংলে আওয়াজ, এবং সেটা যদি অনেকটা গন্ধযুক্ত অথবা অন্য কোনো লক্ষণের সঙ্গে মিল থাকে। কিন্তু আমি মনে করি আর্সেনিক আর এই হিপাস সালফে যথেষ্ট। অর্থাৎ দিনে 3 বার 4 বার আমাদের M1 বা M2 থেকে শুরু করবে। আরও ওষুধ আছে, সেগুলো অনেকগুলো ওষুধ আছে। এত ওষুধের কথা মনে রেখে আমাদের চিকিৎসা আমরা করতে পারবো না। আমাদের যত তাড়াতাড়ি এই ওষুধগুলো দিয়েই প্রয়োগ করে একটার পর একটা ফেল করলে আমরা আমাদের চিকিৎসা করতে চাই। আমি আশা করব তোমরা এই স্টেজে যদি যে কোনো ওষুধে তোমরা দিতে পারো, তাহলে অনায়াসে চিকিৎসা করতে পারবে। প্রথম স্টেজে রোগীটা ভালো করার চেষ্টা করবে, কাছাকাছি ওষুধ দিতে পারলেই চিকিৎসা সুন্দরভাবে হবে। আমি আশা করব দ্বিতীয় স্টেজ হচ্ছে হিপাসাল, মার্কসল অথবা আয়োডিন, ব্রোমাইড, এগুলো। তৃতীয় স্টেজ হচ্ছে ফসফরাস, ল্যাকোসিস, ক্যালিব্যাক্রম, আরও অনেক ওষুধ আছে। এত ওষুধের কথা মনে রেখে আমরা এত কথা মনে রাখতে পারবো না। প্রত্যেকটা ওষুধেরই এক একটা লক্ষণ থাকে মূল। 4টা লক্ষণ তো তোমরা মনে রাখার চেষ্টা করবে, 4-5টা ঊর্ধ্বে 10টা লক্ষণ যদি মনে রাখতে পারো। মনে রাখার কারণও আছে, দেখো ভাগ করে যখন পড়বে তখন তাদের ওষুধগুলোর সঙ্গে তোমাদের মায়াজমের লগে 4-5টা লক্ষণ তোমাদের মিলেই যেতে পারে। যেমন ক্যালিব্রামের কথা বললাম, ক্যালিব্রামের একটা লক্ষণ হচ্ছে আঠালোযুক্ত শ্লেষা, এবং সেটা সুতার মতন আটকে থাকে, সহজে গলা থেকে ছাড়তে চায় না। আর লোকালাইজড কোনো জায়গায়, অর্থাৎ একটা বিন্দু অথবা আঙ্গুলে যতটুকু জায়গায় স্পেসে ধরে সেটুকু জায়গাতেই তার ক্রিয়া। সেই কারণেই অর্থাৎ এটা ঘুংরি কাশির যদি আমরা যেটা শ্লেষাজনিত কারণে হয়ে থাকে, আমি বলবো 1 নম্বরে ক্যালিব্যাক্রম। এই জন্যই লক্ষণগুলোর কথা মনে রাখলেই আমরা বুঝতে পারি যে কোন ওষুধটা কোন সময় আমাদের প্রয়োগ করা উচিত। দেখো, ক্যালিব্যাক্রমের একটাই লক্ষণ, ছোট জায়গাতে, এবং শ্লেষাগুলো অত্যন্ত আঠালোযুক্ত, উঠতে চায় না, উঠলে সুতার মতন, এবং কিছুতে সেটা ছাড়া যায় না। এরকম লক্ষণ যদি থাকে, যে কোনো রোগের যে কোনো পরিস্থিতিতে যেখানেই তুমি দেখো না কেন, আমরা এই ওষুধ প্রয়োগ করতে পারি। কিন্তু এই ওষুধটা গভীরতম সিবিলিটিক মায়াজম, হিপাস সালফো সিবিলিটিক মায়াজম। তারপরও আমরা বলবো, তারপরের ওষুধগুলো তো বললাম, ফসফরাস, ল্যাকোসিস বা ক্যালিব্রামের কথা বললাম, আরও ওষুধে আসতে পারে সিবিলিটিক মায়াজমের উপরে। তাহলে এই রোগটা নিয়ে আর আমাদের চিন্তা করার কোনো কারণ নাই। আশা করব আমরা এই দৃষ্টি ওষুধগুলো প্রয়োগ করে সেবা দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা, ডাক্তার শঙ্কর স্যার ইউটিউবে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবে এবং শেয়ার করার চেষ্টা করবে, মানুষকে জানাবে, নিজে জানবে, পড়বে, প্রয়োগ করবে, তাহলে ডাক্তার হবে। সবাইকে ধন্যবাদ।